নওগাঁয় আত্রাই নদীর কয়েকটি বাঁধে ভাঙন দেখা দিয়েছে। নদীতে পানি বাড়ায় উৎকণ্ঠায় তীরের লাখো বাসিন্দা। হুমকির মুখে হাজারো ঘরবাড়ি। এজন্য নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন আর বাঁধ মেরামতে গাফিলতিকে দায়ী করছেন স্থানীয়রা। শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ। পানির চাপ বাড়তেই ভেঙে তছনছ আত্রাই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। মদনডাঙ্গা ও বৈঠাখালীতে সড়ক ভেঙে বিচ্ছিন্ন যোগাযোগ। শুটকিগাছায় ধসে গেছে বেড়িবাঁধ। এরই মধ্যে প্লাবিত আত্রাই, রানীনগর ও মান্দার বেশ কিছু নিম্নাঞ্চল। তলিয়েছে মাঠের বাদাম ও ভুট্টা ক্ষেত। যোগাযোগ বন্ধ থাকায় দুর্ভোগে মানুষ। পলে আত্রাই যাওয়া, এদিকেও বান্দায় ঘোরা যাওয়া, একটা গাড়ি ঘোড়া চলছে না। কত দুর্দশা আমাদের। কোন সময় যে গ্রাম চলে যাবে এটা আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, আমরা নিজেও বলতে পারি না। ভুট্টা ডুবে গেছে এবং আপনার ওই বাদাম ডুবে গেছে। জেলায় প্রায় ২৫০ কিলোমিটার নদীর বাঁধের বেশিরভাগই ঝুঁকিপূর্ণ। স্থানীয়দের অভিযোগ, গেল বছর বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতে অনিয়ম হয়েছে। দায়সারা কাজ করেছে পানি উন্নয়ন বোর্ড। নদী থেকে অপরিকল্পিত বালু উত্তোলনে ঝুঁকি আরও বেড়েছে। বড় বড় ডেজার্ট দিয়ে বালু তোলার জন্য বালু উঠাচ্ছে সবাই, তার কারণের জন্য বেশি ঝুঁকিপূর্ণ হচ্ছে। বালু কাটতে কাটতে একদম নিচে গভীর করেছে। গভীর করার কারণে আস্তে আস্তে উপরে থেকে ভেঙে ভেঙে পড়ে যায়। পানি উন্নয়ন বোর্ডের কোনো লোকজন আমি এই পর্যন্ত সাক্ষাৎ হয়নি আমার সঙ্গে। যে ব্যালি দেয়, ভালো করে রাস্তা বাঁধে না, এ কারণে ভেঙে যায় প্রতি বছর। গাফিলতি আছে তার কোনো দিনই দেখা যায় না এখানে। ক্ষতিগ্রস্ত বাঁধ দ্রুত মেরামত, সেই সাথে বন্যা মোকাবেলায় প্রস্তুতির কথা জানান জেলা প্রশাসক। গাফিলতির কথা অস্বীকার করে পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা দুষছেন সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোকে। এটা তো পাসিবল করার দায়িত্ব আমার না। আমার সম্পত্তি ঠিক আছে, কিন্তু অন্য ডিপার্টমেন্টের দায়িত্ব এখানে আছে। যারা আছে তাদের তো খোঁজ খবর নেই। খালি পানি উন্নয়ন বোর্ড দোষ দিলে তো হবে না। আপাতত মাটি দিয়ে ভরাট করে এটা বন্ধ করে দেয়া হবে। তারপরে কিভাবে এলাকাবাসীর সাথে কথা বলে দীর্ঘমেয়াদী কি পরিকল্পনা নেওয়া যায় বা আরও আশেপাশে কোনো সম্ভাবনা আছে কিনা ভাঙার, সেটা আমরা দেখব। নওগাঁয় আত্রাই, ছোট যমুনা, পুনর্ভবা সহ সব নদীতেই পানি বৃদ্ধি অব্যাহত। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।